আর আমাদের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আপনাদের ছোট্ট একটা লাইক কমেন্টস আমাদেরকে আরও বেশি অনুপ্রাণিত করবে এবং নেক্সট আমরা আরও ভালো ভালো ভিডিও হয়তো বা তৈরি করতে পারবো। তো আমাদেরকে লাইক কমেন্টস করে আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Subscribe my channel for more videos and click the bell button.